আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহনাজ পারভিন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে কফ বা কাশিতে হোমিওপ্যাথি কার্যকরী মেডিসিন কস্টিকাম। প্রথমে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখলে অবশ্যই উপকৃত হবেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা উপকৃত হন তাহলে আমাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাশি নিজে কোনো রোগ নয়, অন্য রোগের উপসর্গ মাত্র। যেমন ঠান্ডা লাগা, সর্দি লাগা, ঠান্ডার জিনিস খাওয়া এবং আবহাওয়া পরিবর্তনের সময় বিভিন্ন কারণে ঠান্ডা লেগে অথবা ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণে শ্বাসনালীর উপরের অংশে ইনফ্লামেশন হয়ে কাশি হয়। এখন আমি আলোচনা করছি কাশিতে কস্টিকাম। কস্টিকাম কাশির একটি কার্যকরী ঔষধ এবং কস্টিকাম একটি অ্যান্টিসেপ্টিক ঔষধ এবং ফসফরাস বিরোধী। তাই কস্টিকামের আগে বা পরে ফসফরাস ব্যবহার করা নিষিদ্ধ। কস্টিকাম সাধারণত ডান দিকে কাজ করে। এছাড়াও এর প্রধান কাজ হচ্ছে গলা ও স্কিনের উপর। এখন আমরা জানব কী কী ধরনের কাশিতে কস্টিকাম ব্যবহার করা হয়। গলা সুরসুর করে কাশি হয়, কাশতে গেলে বুকে ব্যথা হয় এবং কাশির জন্যে জোরে কাশা যায় না। কফ ওঠে না, পানি খেলে কাশির উপশম হয়। এছাড়াও কাশতে গেলে কোমরের নিচে এক ধরনের ব্যথা অনুভব হয়। কাশির সাথে গলার স্বর বসে যায়, গলায় খুব ব্যথা হয়। সকালের দিকে গলার স্বর বেশি বসে যায়। ঠান্ডা বাতাসে কাশি বাড়ে, রাত্রিতে কফ ওঠে। কাশতে গেলে প্রস্রাব হয়ে যায়। এছাড়াও বিছানায় শুয়ে আরাম পায় না, রাত্রিতে কফ বেশি ওঠে এবং এপাশ ওপাশ করতে থাকে এবং অস্থির বোধ করে রোগী। এক্ষেত্রে কস্টিকাম 200 শক্তি দিনে 4 বার খালি পেটে 5 ফোঁটা করে সকাল, দুপুর, বিকাল, রাত খেতে হবে যতক্ষণ না পর্যন্ত কাশি কমে। তো দর্শক, আজ এই পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।